হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য 2023-এর রাজকীয় 4 পাকার মধ্যে কালারগুলো, প্রত্যেকটা কালার হচ্ছে আনকমন কালার অ্যান্ড গোল্ডেন কালার। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের শোরুমে সেখানে হতে চান তারা আমাদের শোরুমে সেখানে হতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বার দেওয়া থাকবে, সেই সাথে যোগাযোগ করতে, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই সাথে যোগাযোগ করতে। তারপরে আরেকটা জিনিস, গুগল ম্যাপে আপনারা গুগল ম্যাপ করে আপনারা সরাসরি চলে আসতে পারেন ওরিয়েন্ট ইলেকট্রনিক্সে। তো আজকে কিন্তু অনেকে বলতে যে সুনীল ভাই 2023-এর মধ্যে কী এমন রাজকীয় ফ্যান আসলো যে সব কালার একটু দেখেন না, আমাদের কাছে একটু সব সময় তার সব কালার একসাথে করা যায় না। তো আজকে কিন্তু ওরিয়েন্ট ইলেকট্রনিক্স সবসময় সবচেয়ে কম দামের মধ্যে কম বাজেটে আর সবচেয়ে রাজকীয় সিলিং ফ্যান 2023। এইটা হচ্ছে দেখেন, এটা ফ্যানটা দেখেন একটু কতটা চমৎকার একটা ফ্যান। দেখেন গুললে রাজকীয় ব্ল্যাকের মধ্যে চিতা মডেল, যেটাকে বলে ব্ল্যাকের মধ্যে চিতা মডেল। এটা মডেল নাম্বার হচ্ছে আপনার সুপার রিগেল। এই যে দেখেন সুপার রিগেল, এটা হচ্ছে সুপার রিগেলের প্রোডাক্ট। এটা হচ্ছে পাক পাঞ্জাব সুপার রাজকীয় 4 পাকার মধ্যে ডিজাইনেবল মধ্যে গোল্ডেন কালার ফ্যান। এটা মডেল নাম্বার হচ্ছে চিতা। আর এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে, আপনার হচ্ছে অফ হোয়াইটের মধ্যে রিগেল। এটা মডেল নাম্বার হচ্ছে রিগেল। এই যে মডেল নাম্বার হচ্ছে রিগেল, এটা এই যে রিগেল, এটা মডেল নাম্বার। এটার কালার হচ্ছে দুইটা, ব্ল্যাক কালার, অফ হোয়াইট কালার। অফ হোয়াইট হচ্ছে 2022-এর, এটা হচ্ছে 2023-এর। আমি প্রত্যেকটা কীভাবে অরিজিনাল কীভাবে চিনবেন সেটা কিন্তু অবশ্যই আগে দেখিয়ে দেবো। এটা হচ্ছে রিগেল প্লাস। এই যে এটা হচ্ছে রিগেল প্লাস। এই যে দেখেন রিগেল প্লাস, এটাও গোল্ডেনের মধ্যে 2023। আর রিগেলে একটা সবচেয়ে বড় কথা কি, সব কালারই কিন্তু নিয়ে আসছে। চিতা মডেল, রিগেল কালো, অফ হোয়াইট, তারপর হচ্ছে ব্ল্যাক, তারপর হচ্ছে গোল্ডেন। প্রত্যেকটার সাথে কিন্তু রিগেল একটা জিনিস হচ্ছে যে আনকমন জিনিস আসছে। তো প্রত্যেকটা ফ্যান কিন্তু আপনি একটা জিনিস দেখবেন, এই যে দেখেন 100% কপারউড গ্যারান্টি, সুপার রিগেল পাক পাঞ্জাব সুপার, মেড ইন পাকিস্তান। প্রত্যেকটা কিন্তু মেড ইন পাকিস্তান খোদাই করে থাকবে। এন্ড ডাবল বেয়ারিংয়ের মোটর, প্রত্যেকটা ডাবল বেয়ারিং মোটর, প্রত্যেকটা ডাবল। আপনার 2023 বলেন, 2022 বলেন, 2023 বলেন, 2023 বলেন, প্রত্যেকটা ডাবল বেয়ারিং। তো প্রত্যেকটার মডেল নাম্বার কিন্তু আমি বলে দিলাম। তো এর মধ্যে কীভাবে 4 পাকার মধ্যে দেখেন, প্রত্যেকটার সাথে যখন আপনার 4টা পাকা যখন লাগাবেন, আমি একটা করে দেখাই দিচ্ছি। দেখেন কতটা রাজকীয় সিলিং ফ্যান লাগবে। দেখেন এই যে দেখেন একটা, এটা হচ্ছে, তারপর অফ হোয়াইটটা দেখেন কতটা সুন্দর লাগে। দেখেন ভিউয়ার্স, এই যে অফ হোয়াইটটা দেখেন কতটা সুন্দর লাগে, মানে ডিজাইনটা কিন্তু সবচেয়ে আনকমন একটা ডিজাইন। তারপর হচ্ছে ব্ল্যাকটা, এই যে ব্ল্যাকটা দেখেন ভিউয়ার্স, এই যে ব্ল্যাকটা, এটা কিন্তু 2023-এর প্রোডাক্ট, রিগেল পাক পাঞ্জাব সুপার, ডাবল বেয়ারিংয়ের মোটর। প্রত্যেকটা কিন্তু ডাবল বেয়ারিংয়ের মোটর। তারপরে সবচেয়ে আলোকিত মডেল হচ্ছে গোল্ডেন, 2023-এর মধ্যে কিন্তু গোল্ডেন কালার, যেটা আবার হচ্ছে চাক্কু পাকা। এই যে দেখেন দুইটা কিন্তু চাক্কু পাকা। এই যে চিতা মডেলটা কিন্তু চাক্কু, অ্যান্ড গোল্ডেনটা কিন্তু চাক্কু। আমি দুটা জিনিস আপনাকে একসাথেই দেখাই দিই। এটা হচ্ছে আপডেট মডেল, যেটা বলে চাক্কু পাকা। আর প্রত্যেকটা পাকা কিন্তু আপনার অ্যালুমিনিয়াম পাকা, যে পাকাতে আপনার জং ধরবে না, মরচা পড়বে। দেখেন বিয়স, আর পাখাটা দেখেন কতটা মোটা। দেখেন বিয়স, গোল্ড অ্যালুমিনিয়ামের কারণে কিন্তু পাখাটা করবে। আর ফুল পাকা অ্যালুমিনিয়াম, 100% কপার ওয়েট গ্যারান্টি। আর ডিজাইনটা দেখেন কতটা চমৎকার লাগে গোল্ডেনের মধ্যে। দেখেন বিয়স, আর গোল্ডেনের যখন লাগাবেন মানে রাজকীয় সিলিং ফ্যান লাগবে এটা। আর প্রত্যেকটা পাকার মধ্যে দেখেন একটু ডেউ সিস্টেম আছে। ডেউয়ের কারণে কিন্তু বাতাসটা স্মুথ, আপনি ঠান্ডা পাবেন। এটা হচ্ছে গোল্ডেন কালার, যেটা দেখাই দিলাম। তো এর মধ্যে অনেকে বলতে পারেন যে সুনীল ভাই এটার ডাবল বেয়ারিং আনলেন, RPM কত, ওয়াট বা বিদ্যুৎ বিলও তো ভাই আমাদের চিন্তা করতে হয়। তো আমি সব কিছু কিন্তু আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাই দেবো, যে সব কিছু দেখাই দেবো যে কত RPM, কত কি, ওয়াট কত। এই যে দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন 95 ওয়াট। আর ম্যাক্সিমাম এয়ার ডেলিভারি হচ্ছে 325, আর RPM হচ্ছে 365। প্রত্যেকটা ফ্যান কিন্তু 365 RPM-এর সিলিং ফ্যান অ্যান্ড ডাবল বেয়ারিং। সবচেয়ে বড় কথা মনে হয়, পাকিস্তানি যদি ফ্যান কিনেন অবশ্যই ডাবল বেয়ারিং দেখে নেবেন। অ্যান্ড সব কিছুতে প্রত্যেকটা বক্সের মধ্যে লেখা থাকবে ডাবল বেয়ারিং। তো এর মধ্যে কত RPM সব কিছু। আর বাতাস হবে স্মুথ ঠান্ডা বাতাস, যেটাকে আপনার স্মুথ বলতে যে স্মুথ ঠান্ডা বাতাস। কারণ অ্যালুমিনিয়ামের পাকার কারণে কিন্তু বাতাসটা স্মুথ ঠান্ডা পাবেন। আর বাতাস হবে মনের মতো। অন্যান্য ফ্যান দেখবেন যে শব্দ করে, আর এগুলো প্রত্যেকটা ফ্যান সাউন্ডলেস ফ্যান, কোনো শব্দ হবে না। শব্দ
যদি কোনো সময় শব্দ হয় আমি আপনাদের লাগানো যে লাগাবেন যে কয়টা টাকা দিয়ে ওই লাগানো খরচটা পর্যন্ত আমি বহন করব। কারণ একটা জিনিস আমি গ্যারান্টি দিতে পারবো, কোনোটা ফ্যান 2023-এর মধ্যে কোনোটা ফ্যান আপনার কোনো শব্দ হবে না। এবার বলা যায় আমি মডেলগুলো চিনিয়ে দিলাম। 1 নাম্বার পাখাগুলো অ্যালুমিনিয়াম কিনা সেটা। এবার অরিজিনাল কীভাবে চিনবেন, আমি প্রত্যেকটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন প্রত্যেকটা জিনিস দেখাই দিচ্ছি। দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন মেড ইন পাকিস্তান অবশ্যই খোদাই করা দেখবেন, কোনো স্টিকার না। কিন্তু অন্যান্য ভিডিওতে দেখবেন যে খালি ওই যে ভাই মাল পাকিস্তানি এই জিনিস না, আমার থেকে নেন আর যার থেকে নেন প্রত্যেকটা জিনিস যাচাই বাছাই করে নেন, কোনো প্রবলেম নাই। এই যে দেখেন মেড ইন পাকিস্তান খোদাই করা, পিওর কপার খোদাই করা। এই যে 2023, আমি যে 2022-এর প্রোডাক্টে 2023 বলবো তা না, প্রত্যেকটা যদি 22-এর হয়, যেমন এটা 22-এর, এটা 22 লেখা থাকবে, এটা 23-এর মধ্যে প্রত্যেকটা জায়গার মধ্যে কিন্তু প্রত্যেকটা জায়গায় খোদাই করা লেখা থাকবে। এর মধ্যে অরিজিনালের মধ্যে আরেকটা জিনিস হচ্ছে এই যে দেখেন 100% কপার উড গ্যারান্টি মেড ইন পাকিস্তান, যেমন বক্সে থাকবে। এই যে দেখেন 100% কপার উড গ্যারান্টি, এই যে 100% কপার উড গ্যারান্টি। এখন কিন্তু প্রত্যেকটা পাখার মধ্যে যেমন বক্সে যেমন থাকবে অ্যান্ড প্রত্যেকটা বডিতে কিন্তু আপনার থাকবে। প্রত্যেকটা ফ্যানের সাথে কিন্তু আপনার মেড ইন পাকিস্তান কিনা, খোদাই করা কিনা, 100% কপার কিনা, সেগুলো যাচাই বাছাই করে আপনারা নিতে পারবেন। প্রত্যেকটার সাথে একটি কথা বলবো যে আমার থেকে নেন আর যার থেকে নেন 100% কপার উড গ্যারান্টি আছে কিনা বডিতে লেখা আর বক্সে আছে কিনা সেটা অবশ্যই আপনি যাচাই বাছাই করবেন। এর মধ্যে প্রত্যেকটা খোদাই করা দেখে নেবেন। তো এবার বলো যে ওয়াট কত বলতো, ওয়াট বলে দিলাম, RPM কত, অরিজিনাল কীভাবে চিনবেন আমি দেখিয়ে দিলাম। তো এর মধ্যে প্রত্যেকটা ফ্যানই দেখেন আপনি, প্রত্যেকটা ফ্যানই কিন্তু আমি খোদাই করে আমি দেখাই দিচ্ছি আপনাকে। আমি গোল্ডেনটাও একটু দেখাই দিই আপনাদেরকে। এই যে দেখেন, এই যে 2023-এর যে গোল্ডেনটা, এই যে মেড ইন পাকিস্তান 2023 পিওর কপার, এই যে 100% কপার উড গ্যারান্টি, এই যে 100% কপার উড। এটা হচ্ছে রিগেল প্লাসে, দেখেন রিগেল প্লাসে 100% কপার গ্যারান্টি, পাক পাঞ্জাব সুপার ডাবল ব্যারিংয়ের। প্রত্যেকটা কিন্তু ডাবল ব্যারিংয়ের মধ্যে দেখেন কতটা রাজকীয় লাগে দেখেন নিউজ। আর অনেকটা আপনি একটা জিনিস বলতে পারেন যে স্পিডটা কেমন নেন, দেখেন আমি একটু হাত দিয়ে আপনাদেরকে দেখাই দিচ্ছি যে স্পিডটা কেমন। দেখেন কতটা সুন্দর লাগে, রাজকীয় সিলিং ফ্যান। দেখেন ভিউস কতটা চমৎকার একটা ফ্যান লাগে দেখেন গোল্ডে প্রত্যেকটা। এটা হচ্ছে 2023-এর রাজকীয় সিলিং ফ্যান, যেটা গোল্ডেন কালার। তো এবার বললাম যে অরিজিনাল কীভাবে চিনবেন অ্যান্ড কী সব কিছু দেখিয়ে দিলাম। এর মধ্যে বলতো যে ওয়ারেন্টি কত বছর। অনেকে বলে যে সুনীল ভাই পাকিস্তানি ফ্যান দেখি অন্যান্য জায়গায় দেখি শব্দ হয়, কিন্তু এগুলো আমি আপনাকে 100% গ্যারান্টি দিতে পারবো। কারণ একটা হচ্ছে মেড ইন পাকিস্তান, তো অবশ্যই খোদাই করা দেখবেন, অ্যান্ড 100% কভার প্রত্যেকটা জায়গায় লেখা। তো অ্যান্ড ওয়ারেন্টিটা এবার বলা যায় ওয়ারেন্টি কত বছর। এটা ওয়ারেন্টি পাবেন আপনি 20 বছর। 20 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে কোম্পানি ফ্রি সার্ভিসিং করে দেবে, যে কোনো সমস্যা। আর প্রত্যেকটার সাথে কিন্তু ওয়ারেন্টি কার্ড পাবেন। প্রত্যেকটার সাথে ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই বুঝে নেবেন। আমার থেকে নেন আর যার থেকে নেন অবশ্যই ওয়ারেন্টি কার্ডগুলো বুঝে নেবেন। অ্যান্ড বডিতে 100% কপার উড গ্যারান্টি লেখা আছে কিনা সেটা অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। আর প্রত্যেকটা জায়গায় খোদাই করা দেখে নেবেন। তো এবার ওয়ারেন্টি কার্ডে বলে দিলাম যে 20 বছর যে কোনো সমস্যা হবে কোম্পানি ফ্রি সার্ভিসিং করে দেবে, যেই কোনো প্রবলেম। তো এবার বলা যায় আমি সব কিছু বলে দিলাম যে পাকিস্তানি খোদাই করা কেমনি চিনবেন, অরিজিনাল কত RPM সব কিছু আমি কিন্তু দেখিয়ে দিলাম। তো এর মধ্যে বলা যায় এবার দামটা কেমন আসতে হবে। অনেকে বলতে সুনীল ভাই প্রত্যেকটা দাম জানি কত আসে, কারণ প্রত্যেকটা দেখলাম ভাই 2023-এর প্রোডাক্ট, তারপরে যে 100% কপার, আবার ডাবল বেয়ারিং। তো সেক্ষেত্রে আমি প্রত্যেকটা জিনিসের দাম বলে দিলাম। আর সবসময় ওরিয়ন ইলেকট্রনিক্স একটা কথা যে সবসময় সবচেয়ে কম দামের মধ্যে সবচেয়ে কম বাজেটের মধ্যে ফ্যান নিয়ে আসে। তো আমি গোল্ডেন কালারটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা গোল্ডেন কালার হচ্ছে রিগেল প্লাস। এই যে রিগেল প্লাস, এটা হচ্ছে গোল্ডেন কালার 2023-এর মানে সবচেয়ে রাজকীয় সিলিং ফ্যান। এটা পাবেন আপনার 9500 টাকা। 9500 টাকার মধ্যে রিগেল প্লাস পাবেন। আর এই দুইটা মডেল হচ্ছে আপনার শুধু হচ্ছে রিগেল, এই যে রিগেল 100% কপার বডিতে সব কিছু লেখা আছে। এটার দাম পাবেন 7800 টাকা। 7800 টাকার মধ্যে পেয়ে যাবেন আপনি রিগেল মডেল। তারপর হচ্ছে যে সুপার রিগেল, যেটা 2023-এর যে চিতা মডেলটা, এটা পাবেন 9500 টাকা। গোল্ডেন কালার অ্যান্ড ব্ল্যাক কালার যেটার মধ্যে 2023-এর যেটা আপনার চিতা মডেল, এটা 9500 টাকা। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে 100 চ্যানেল।
যারা আমাদের শোরুমের ঠিকানা নিতে চান তারা আমাদের শোরুমের ঠিকানা নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বার থাকতে হবে, সেই সাথে যোগাযোগ করতে, স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, সেই সাথে যোগাযোগ করতে অ্যান্ড গুগল ম্যাপে আমাদের সাথে যোগাযোগ করে চলে আসতে পারেন। আর প্রত্যেকটার সাথে কিন্তু 2টা করে ক্যানাপি থাকবে, যেমন আপনার যেমন এটার সাথে একটা, এই যে উপরে যে ক্যানাপিটা, ব্ল্যাকের সাথে ব্ল্যাক ক্যানাপিটা, গোল্ডেনের সাথে গোল্ডেন ক্যানাপিটা, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে বুঝে শুনে, আমার থেকে একটা কথাই বলবো যে সুনীল ভাইয়ের থেকে নেন বা নেন, অবশ্যই সুনীল ভাইয়ের ভিডিওগুলো দেখে, যেমন অরিজিনাল কীভাবে চিনবেন অ্যান্ড ওয়ারেন্টি কার্ডগুলো অবশ্যই বুঝে শুনে নেবেন। আর যারা আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, আর ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিই। বাংলাদেশের 64টা জেলা আমরা হোম ডেলিভারি দিই, টেকনাফ থেকে তেঁতুলিয়া, যেটা কেবল টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আমাদের হোম সার্ভিস অ্যান্ড ডেলিভারি দেওয়ার লোক আমাদের অ্যাভেলেবেল আছে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।